হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এনি টেক কেয়ার পক্ষ থেকে আপনাকে স্বাগতম। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই হেল্পফুল একটি ভিডিও, কারণ এখন থেকে আপনার ফোনে যেই ফোন দেবে আপনার নাম কিন্তু বলবে। তো আপনি নিজের নামে রিংটোনটি ক্রিয়েট করার জন্য আপনি কিন্তু মোবাইল ফোন দিয়ে করতে পারেন এবং কম্পিউটার দিয়ে এটা করতে পারেন। তো এইটা করার জন্য আপনাকে আপনার পছন্দের একটি ব্রাউজার ওপেন করুন। ব্রাউজারে গিয়ে সার্চ করুন pdmr.party, ইন্টারফেস করুন। এটা ইন্টারফেস করার পরে এরকম একটি পেজ ওপেন হবে। তো আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি ডিসক্রিপশনে লিঙ্কটি প্রোভাইড করে দেব। তো এখান থেকে কিন্তু আপনার নেম রিংটোন, SMS রিংটোন দুইটাই কিন্তু ক্রিয়েট করতে পারেন। তো আমরা যেহেতু নেম রিংটোনটি ক্রিয়েট করবো, এই জন্য নেম রিংটোন তো এখানে একটি ক্লিক করে দিন। এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম আসবে। এখান থেকে দেখবেন ইওর ল্যাঙ্গুয়েজ, এখান থেকে আপনি ইংলিশ, বাংলা, হিন্দি আপনি যেটা ইচ্ছা সিলেক্ট করে দিতে পারেন। তো এখান থেকে আপনি ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসাবে কি রাখতে চাচ্ছেন, আপনার এখানে নোকিয়া ফোন, আইফোন 7, নোকিয়া, অ্যান্ড্রয়েড, শাওমি, রোমান্টিক, গিটার, আপনি যেটা ইচ্ছা ব্যাকগ্রাউন্ড হিসাবে কিন্তু সেট করে দিতে পারেন। চাইলে কিন্তু এর বাইরে কোনো সং কিন্তু আপনি অ্যাড করতে পারবেন। তো সেটা অ্যাড করার জন্য শো মোর রিংটোনস এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে এখানে কিন্তু সার্চ করে আপনার পছন্দের সংটি কিন্তু অ্যাড করে নিতে পারেন। তো আমরা যেহেতু এখানে ডিফল্টভাবে যেগুলো দেওয়া আছে এখান থেকে একটি অ্যাড করে নিচ্ছি, আত্মহত্যা। এখানে অ্যাড করার জন্য প্লাস বাটনে ক্লিক করছি। তো নেক্সট নামে একটু বাটন এসেছে, তো এখানে একটি ক্লিক করে দিন। ক্লিক করার পর এখানে আপনার নামটি এখানে আপনি সেট করে দিন। আপনার যে নাম ওই নামটা আপনি দিয়ে দিন। তো দেওয়ার পর এখানে এই নাম বলার পর কি বলবে সেটা এখানে বলছে সিলেক্ট মেসেজ আফটার ইউর নেম। এই নেম বলার পরে আপনার কি বলবে, প্লিজ পিক আপ দ্য ফোন, সামওয়ান ইজ কলিং ইউ, ইউ হ্যাভ এ কল। আপনি যেটা ইচ্ছা আপনি যে কোনো একটি এখান থেকে সিলেক্ট করে দিন। যেমন আমি একটি সিলেক্ট করে দিচ্ছি। তো সিলেক্ট করে দেওয়ার পরে সব ঠিকঠাক হওয়ার পরে এখানে ক্রিয়েট নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করে দিন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেক ইওর রিংটোন ইজ রেডি। আমাদের রিংটোন কিন্তু রেডি হয়ে গেছে। তো রেডি হয়ে গেছে, এখানে এখন একটু প্লে করে শুনে আসি, দেখি আমাদের রিংটোনটা কেমন হয়েছে। রেডি হয়ে গেছে। তো রেডি হয়ে গেছে, এখানে এখন একটু প্লে করে শুনে আসি, দেখি আমাদের রিংটোনটা কেমন হয়েছে। অনেক, you have a call. অনেক, you have. খুব সুন্দরভাবে কিন্তু আমাদের রিংটোনটি ক্রিয়েট হয়ে গেল। তো এভাবে কিন্তু আপনি নিজের নামে আপনি কিন্তু রিংটোনটি ক্রিয়েট করে নিতে পারেন। তো এটা রিংটোন ক্রিয়েট হওয়ার পরে এখানে যে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করে ডাউনলোড করে নিতে পারেন। তো এটা MP3 আকারে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো এটা ডাউনলোড হওয়ার পরে কিন্তু আপনার মোবাইল ফোনে আপনি কিন্তু আপনার এই রিংটোনটি ইউজ করতে পারেন। তো এই পর্যন্ত, সবাই ভালো থাকুন।